जय जय राम कृष्ण वांछाकल्पतरु जय जय भगवान जगतेर गुरु जय जय राम कृष्ण अखिलेर स्वामी जय जय गुरु माता जगत जननी जय जय दोहाकार जत भक्तगण सबार चरण रेणु मागे अधर श्री प्रभुर लीला गान श्रवणे पवित्र चित मंगल अखान साधन भजन किंबा पुण्य बल बले जे महान हरि भक्ति कदाचित मिले ताओ अनासे लाभ करे जीव गने एक राम कृष्ण कथा कीर्तन श्रवणे साध करी स्वग्रामे ते नाना जाति मिले बांधिल जात्रार दल युवक सकले प्राचीनेर मध्ये मात्र चीनी वास्तार महा अम्बा आरंभे ते कहा नाही जाय निवास बड़ चीने गदाई शिशु के ना रहे गदाई जथा चिनु नाही थके बड़ ईशु मिष्ट कंठ शिशु गदाधर दुई एक गाने जार गरम आसर भक्ति की रंगा दिरस हास्य प्रहसने समकक्ष कोनो स्थाने नामिले भुवने जदि च अल्प वय बारर ऊपर सर्वरूप रस गात रसिक प्रवर एकबार शिवरात्रि महेश बासरे भक्तवर सीतानाथ पाइनेर घरे निर्धारित होइल हबे यात्रा गोटा राति महेश बासरे हेतु निद्रा नहे रीति अर्थ बिना पल्ली ग्रामे पर्वोत्सव बंध जदि हय सबाकार बड़ई आनंद यात्राकाले यात्राशाले जत नर नारी कातारे कातारे बसे महल्लास भारी साज घर आसरेर किंचित तफात बेशकारी गया विष्णु प्रभुर संगात नाना जने नाना बेशे पाठानो आसरे केहो ना देखिते पाय शिशु गदा धरे गदाधर सबाकार आदरेर धन श्रोतागण मने मने करे आंदोलन यात्रा प्राय अर्धसाय रात्रि जाय बोये तबु ना आसेन तिनि आसरे साजिए आकुल ताहार जन्ने जत लोक जन हेन काले शिव बेशे होइल आगमन
মহাশোভা পায় গায় মহেশের বেশ চেনা দায় নাহি কায় স্বরূপের লেশ মুথিকার অক্ষয় কুমার সেন ঠাকুরের ভাবাবেশের আরেকটি বিষয় উল্লেখ করছেন যে গ্রামের যুবকেরা মিলে একটি যাত্রা দল তৈরি করলেন তাদের মধ্যে বয়স্ক একমাত্র চিনুদা চিনু শাখারি ছিলেন পুঁথিকার লিখছেন যে গদাই যেখানে নেই সেখানে চিনিবাস নেই যেখানে গদাই আছে সেখানে চিনিবাসও আছে গদাই এত সুন্দর গান করতে পারতেন ভারী সুন্দর মিষ্টি গলা একটা দুটো গান করলেই আসর জমে যেত আর অভিনয়ও তো ভারী সুন্দর তো শিবরাত্রির দিন সীতানাথ পাইনের বাড়িতে যাত্রা হচ্ছে শিবরাত্রির দিন রাত জাগতে হয় এটি প্রচলিত রীতি প্রত্যেকেই যে যার অভিনয় করছেন অর্ধরাত্রি প্রায় অতিক্রান্ত কিন্তু তখনও যাকে দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন সেই গদাই আসরে আসছেন না কখন গদাই আসবেন এই বুঝে আসবেন এই বুঝি বেরোবেন তাই অধীর আগ্রহে তারা ক্ষণ গুনছেন শেষে গদাই দেবাদিদেব মহাদেবের বেশে আসরে এলেন আকুল তাহার জন্যে যত লোকজন হেন কালে শিব বেশে হইল আগমন মহাশোভা পায় গায়ে মহেশের বেশ চেনা দায় নাহি কায় স্বরূপের লেশ সুচিকন কেশ গুজ্জ তাহার বদলে রুক্ষ বর্ণ জটা ভার লম্বমান দুলে সবর্ণ সুবর্ণ যিনি চাপা হেরে যায় বিভূতিতে আচ্ছাদিত মহাশোভা পায় উপমায় কি বাগায় বর্ণ জ্যোতি জলে শরৎচন্দ্রিমা শুভ্র মেঘের আড়ালে ফটিক রুদ্রাক্ষমালা শোভিত গলায় ঈষৎ আবেশ বলে ঈষৎ দুলায় এক করে সিংহা ধরা ত্রিশূল অপরে বাঘাম্বর বিচিত্রিত বসন উপরে সর্বোপরি শোভা পায় শ্রীঅঙ্গে আবেশ ধীরে ধীরে মত্ত প্রায় আসরে প্রবেশ দর্শকেরা দেখে তারে নহে গদাধর আগত কৈলাস ছাড়ি কৈলাস ঈশ্বর পূর্ণ হইল শিবাবেশ বাহ্য গেল ছেড়ে দুনয়নে বারিধারা অবিরল ঝরে পুঁথিকার অক্ষয় কুমার সেন কি সুন্দর বর্ণনা করছেন যে গদাই আর গদাই নেই গদাই যখন শিবের বেশে আসরে এলেন সবাই কি দেখছেন না
जटा जुटोधारी विभूतिते विभूषित तार अंग बाघाम्बर बसन और रुद्राक्ष गलाय दुलछे जखन आसरे एसेछेन सबाई देखछेन देवादिदेव महादेव स्वयं कैलास थेके एखाने एसे उपस्थित हयेछे और गदाई बाह्य भूमिते नेई तार दुनयने केवल अश्रुधारा बये पड़छे पूर्ण हईल शिवावेश बाह्य गेल छेड़े पूर्ण हईल शिवावेश बाह्य गेल छेड़े दुनयने बारी धारा अविरल झरे माटी नरमिया गेल धारा बरिशने माटी नरमिया गेल धारा बरिशने के जाने कोथाय जल आछिल नयने शंकरेर शिरे बास जाह्नवी आपनी शंकरेर शिरे बास जाह्नवी आपनी परम ईश्वर प्रभु अखिलेर स्वामी ब्रह्मा विष्णु महेश्वर सवार उपर ब्रह्मा विष्णु महेश्वर सवार उपर प्रभुर श्रीपाद पद्म जनमेर घर शंकाय माथाय नाही पारे बसिबारे शंकाय माथाय नाही पारे बसिबारे शिव भाव प्रभु अंगे ताई चोखे झरे ज्ञान हरा दर्शकेरा देखिया मूर्ति ज्ञान हरा दर्शकेरा देखिया मूर्ति शिशु गदाधर अंगे महेश प्रकृति गर गर महाभाव उठेछे सप्तमे गर गर महाभाव उठेछे सप्तमे आपनार स्थाने नाही नामे कोनो क्रमे गदाई के दर्शकेरा देखछेन तार दुचोक बोये केवल प्रेमाश्रुधारा झरे पड़छे एतो जल पड़छे जे माटी पर्यन्त भिजे जाच्छे पथिकार लिखछेन कोथाय छिलो एतो जल जानि ना तबे कि शिवेर माथाय जे जाह्नवी अर्थात गंगा थाके सेखान थेकेई कि बेये पड़छे दर्शकेरा हतबाक कि करबेन सामने स्वयं देवादिदेव महादेव के देखछेन तार जन्य भेतरे एकटा आनंद होच्छे आबार गदायर कथा भेबे तादेर भेतरेओ कष्ट होच्छे एदिके चिनिवास चिनु साखारी तिनि बुझते पेरे गेछेन गदायर एई अवस्था जे गदाई शिवेर कथा चिंता करते करते शिव भावे भावित हुए बाह्य ज्ञान हाराते जाच्छे
চিনে যারা চিনু আদি গ্রামবাসীগণ, চিনে যারা চিনু আদি গ্রামবাসীগণ, তাড়াতাড়ি বিল্লপত্র করিয়া চয়ন, চরণে অর্পণ করে মহানুরাগে, চরণে অর্পণ করে মহানুরাগে, মহেশ সন্তোষ দিব্য নৈবেদ্য সংযোগে, পাতানে মাথা পেতে গাল বাজালে হয় খুশি, বেল পাতানে মাথা পেতে গাল বাজালে হয় খুশি, মান অপমান সমান তো তার, মান অপমান সমান তো তার, তার কাছে নয় কেউ দোষী, বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি, বেল পাতা নেই মাথা পেতে, নেচে আসে জেতায় ডাকে, বোম ভোলা বল বলে কেন, বোম ভোলা বল বলে কেন, লও না জেচে যা খুশি, বোম ভোলা বল বলে কেন, লও না জেচে যা খুশি, যা ফেলে দেছে নেশে বেছে, যা ফেলে দেছে নেশে বেছে, ভালো মন্দ নাই হুঁশি, বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি, মান অপমান সমান তো তার, মান অপমান সমান তো তার, তার কাছে নয় কেউ দোষী, বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি, কাছে নয় কেউ দোষী, বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি, এত তো ভুলে থাকে নেচে আসে যে তাই ডাকে, নেচে আসে যে তাই ডাকে, বোম ভোলা বল বলে কেন, বোম ভোলা বল বলে কেন, লও না জেচে যা খুশি,
শিবম ভোলা বল বলে কেন লও না যেছে যা খুশি যা ফেলে দিয়েছে নেয় সে বেছে যা ফেলে দিয়েছে নেয় সে বেছে ভালো মন্দ নাই হুঁশি যা ফেলে দিয়েছে নেয় সে বেছে ভালো মন্দ নাই হুঁশি বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি মান অপমান সমান তো তার মান অপমান সমান তো তার তার কাছে নয় কেউ দোষী বেল পাতা নেই মাথা পেতে গাল বাজালে হয় খুশি বেল পাতা নেই মাথা পেতে বেল পাতা নেই মাথা পেতে বেল পাতা নেই মাথা পেতে হর হর দিগম্বর স্তুতি মুখে গায় হর হর দিগম্বর স্তুতি মুখে গায় ধর ধর মহাভাব আপন ইচ্ছায় তবে ভেঙে যায় ভাব অঙ্গে হয় লীন তবে ভেঙে যায় ভাব অঙ্গে হয় লীন কেহ বলে হেন ভাবে যাই তিন দিন ভাঙিল সেদিন যাত্রা না হইল আর ভাঙিল সেদিন যাত্রা না হইল আর প্রভু গদায়ের কথা তাজ্জপ ব্যাপার আর কি বা আছে বলো এত বড় মিঠে আর কি বা আছে বলো এত বড় মিঠে গাইলে শুনিলে শুষ্ক গাছে রস ফুটে কথার এ কথা নয় সত্য এ সকল কথার এ কথা নয় সত্য এ সকল রামকৃষ্ণ কথা সত্য শ্রবণ মঙ্গল জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু জয় জয় ভগবান জগতের গুরু জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী জয় জয় গুরু মাতা জগত জননী জয় জয় দোহাকার যত ভাব